আসসালামু আলাইকুম। পিৎজা খেতে কে না পছন্দ করে? ছোট থেকে বড় সকলেরই কিন্তু এই পিৎজা নামক খাবারটি খুবই প্রিয়। আবার অনেকে আছে চিকেন পিৎজা খেতে পছন্দ করে, আবার অনেকে আছে বিফ পিৎজা খেতে পছন্দ করে। তবে কেমন হয় বলুন তো যদি একটি পিৎজার মধ্যেই দুইটি ফ্লেভার পাওয়া যায়? আজকে সেরকমই একটি পিৎজার রেসিপি শেয়ার করব, যার সাথে থাকবে চিকেন পিৎজা এবং বিফ পিৎজা। একই রেসিপিতে পেয়ে যাবেন এবং এই পিৎজাটি আমি চুলায় তৈরি করব। আশা করব রেসিপিটি ভালো লাগবে। তো চলুন সম্পূর্ণ রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে পিৎজার ডো তৈরি করব, তার জন্য একটি বাটির মধ্যে হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ইস্ট, আরও দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিয়ে নিতে পারবেন। আর এখানে কিন্তু অবশ্যই কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। আপনারা চাইলে এখানে কুসুম গরম দুধটাও ব্যবহার করতে পারবেন, তবে কোনোভাবেই কিন্তু ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছি। ফিরে আসলাম 10 মিনিট পর। এবার ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ইস্টটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এরকম যদি না ফুলে তাহলে বুঝতে হবে আপনার ইস্টটা কিন্তু নষ্ট। সেই ইস্টে দিয়ে কিন্তু কোনোভাবেই পিৎজা বা রুটি কোনোটাই পারফেক্ট হবে না। এবার এটাকে নেড়েচেড়ে মিশিয়ে চিনিটাকে আমি মেল্ট করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিব 1/4 চামচ পরিমাণ লবণ। এবার সব কিছুকে খুব ভালো মতন মেখে নিচ্ছি। একটি সফট ডো তৈরি করে নিব। এখানে আমার আরও 1 টেবিল চামচ পরিমাণ পানি লাগবে। 1 টেবিল চামচ পরিমাণ পানিটা কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে এই ময়দাটার খামিরটা তৈরি করে নিচ্ছি। কোনোভাবেই কিন্তু এই খামিরটাকে একদম শক্ত করা যাবে না। এটা যত বেশি সফট একটি খামির হবে আপনার পিৎজার ব্রেডটাও কিন্তু তত বেশি পারফেক্ট হবে। এবার এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ রান্না করা তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে খুব ভালো মতন এই ময়দার সাথে মেখে ময়ান দিয়ে নিতে হবে। আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো এটাকে ময়ান করে নিব, তাহলে কিন্তু পিৎজার ব্রেডটি অনেক বেশি পারফেক্ট হবে। ময়ান দেওয়া হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে যে কোনো একটি গরম স্থানে রেখে দেব প্রায় 1 ঘন্টার জন্য। পিৎজার মধ্যে যে মাংসগুলো দিব সে মাংসগুলো এবার ম্যারিনেট করে নিব। তার জন্য এখানে একটি বাটির মধ্যে হাফ কাপ পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে খুব পাতলা স্লাইস করে আমি কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা 1 চা চামচ পরিমাণ, দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ। ঝালটা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিয়ে নেবেন। দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, আরও দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। তারপর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। তারপর এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। ভিনেগারটা অবশ্যই দিবেন, ভিনেগার না থাকলে এখানে লেবু রস দিবেন। দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা কিন্তু এখানে কমিয়েই দিতে হবে। তারপর দিয়ে দিব সয়া সস হাফ টেবিল চামচ পরিমাণ। এবার সব কিছু মাখা হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিতে হবে প্রায় 1 ঘন্টার জন্য। অন্যদিকে একটি বাটির মধ্যে 1/3 কাপ পরিমাণ মুরগির মাংস নিয়েছি। এগুলোকেও পাতলা স্লাইস করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। তারপর দিয়ে দিব সয়া সস হাফ চা চামচ পরিমাণ, আরও দিয়ে দিব হচ্ছে হোয়াইট ভিনেগার হাফ চা চামচ পরিমাণ। তারপর এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ এবং জিরার গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ। 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দেব গরম মশলার গুঁড়া, আর এখানে দিয়ে দিব আমি কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। ঝালটা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিয়ে নেবেন। দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু খুব কম পরিমাণে দিতে হবে যেহেতু এর মধ্যে সয়া সস আছে। এবার সব কিছুকে খুব ভালো মতন মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিতে হবে প্রায় 1 ঘন্টার জন্য। ফিরে আসলাম আমি 1 ঘন্টা পর। চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ রান্না করা তেল। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব ম্যারিনেট করে রাখা মুরগির মাংস। প্রথমে মুরগির মাংসটাকে রান্না করে নেব। এই তেলের সাথে 3 থেকে 4 মিনিটের মতো মাংসটাকে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে মাংসটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ না মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসছে। রান্না করার সময় কিন্তু অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে, আর ঢাকনাটা খুলে মাঝে মাঝে একটু নেড়েচেড়ে দিতে হবে। মাংসটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, তেলটাও কিন্তু উপরে ভেসে উঠেছে। এবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কিউব। পেঁয়াজটাকেও হালকা একটু ভেজে নিব যাতে এটা একদম সফট হয়ে যায়। তারপর এর মধ্যে দিয়ে দেব হচ্ছে ম্যাগি মশলা 1 চা চামচ পরিমাণ। এই মশলাটা তো আপনারা সবাই চিনেন। মশলার সাথে খুব ভালো মতন মাংস এবং পেঁয়াজটাকে মিশিয়ে নিব। তারপর এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। সসটা দিয়ে 1 মিনিটের মতো নেড়েচেড়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিব।
মুরগির মাংসগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। মুরগির মাংস যে তেলে রান্না করেছি সেই তেল দিয়ে আমি গরুর মাংসটা রান্না করব, যেহেতু তেলের পরিমাণটা আমি প্রথম পর্যায়ে বেশি নিয়েছিলাম। একইভাবে মাংসগুলোও কিন্তু আমি ভেজে নিচ্ছি। মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এবার এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে, যাতে মাংসটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। মাংস সিদ্ধ করার জন্য ঠিক যতটুকু পানি প্রয়োজন ততটুকু পানি কিন্তু এখানে দিতে হবে। আর এখানে একটি মশলা অ্যাড করতে আমি প্রথমে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে জয়ফল গুঁড়া। এতে মাংসটা কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। আপনাদের হাতের কাছে জয়ফল গুঁড়া না থাকলে আপনারা এখানে কাঁচা পেঁপে বাটা ব্যবহার করবেন, তাহলেও কিন্তু মাংসটা খুব দ্রুত সিদ্ধ হবে। আর জয়ফল গুঁড়াটা আমি দিয়েছিলাম 1/4 চামচের মতো। এবার চুলার আঁচটা লোতে রেখে আমি মাংসটাকে একদম পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। মাংসটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আবারও পেঁয়াজ কিউব দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আরও 1 চা চামচ পরিমাণ ম্যাগি মশলা দিয়ে দিলাম। এই মশলাটা দিলে কিন্তু এই পিৎজার যে মাংসগুলো এগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার এটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ টমেটো সসটা দিয়ে আরও একটু নেড়ে চেড়ে এটাকে রান্না করে তারপর চুলা থেকে নামিয়ে নিব। একটু ভাজা ভাজা করে নেবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে পিৎজাটা। মাংসটা কিন্তু হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অন্যদিকে আমাদের পিৎজার ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এবার এর থেকে বাতাসটা বের করে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্টভাবে পিৎজার ডোটা ফুলে উঠেছে। এবার পিৎজার রুটিটা বেলে নিতে হবে। তার জন্য একটি পিঁড়ির উপরে খামিরটা নিয়ে হালকা একটু ময়দা ছিটিয়ে বেলুনের সাহায্যে রুটিটা বেলে নিচ্ছি। আপনারা আমার মতো এরকম করেও করতে পারেন, অথবা আপনাদের যে ট্রের মধ্যে পিৎজাটা বেক করবেন সেই ট্রের মধ্যে সরাসরি ময়দার খামিরটা নিয়ে হাত দিয়ে চেপে চেপেও কিন্তু রুটিটা করতে পারবেন। আমি এখানে বড় সাইজের একটি পিৎজা তৈরি করব। আমার এই পিৎজার সাইজটি হবে 8 ইঞ্চি। আপনারা যদি ছোট করতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে খামিরটা 2টি ভাগ করে ছোট করে নেবেন। এখানে একটি স্টিলের প্লেট নিয়েছি। আমার কাছে কোনো পিৎজা ট্রে নেই, তাই এখানে আমি প্লেটের মধ্যে করছি, কোনো সমস্যা নেই। আপনারাও কিন্তু আপনাদের ঘরে থাকা যে কোনো পাত্রের মধ্যে করতে পারবেন, তবে অবশ্যই সেটা কিন্তু হিটপ্রুফ হতে হবে। যে পাত্রে করবেন সেই পাত্রে অবশ্যই তেল ব্রাশ করে নিতে হবে। এবার রুটিটা দিয়ে একটু চেপে চেপে পিৎজার শেপ দিয়ে নিচ্ছি। তারপর একটি কাঁটা চামচের সাহায্যে এটাকে ছিদ্র করে দিতে হবে, যাতে রুটিটা বেক করার সময় এটা ফুলে না ওঠে। এই কাজটি কিন্তু অবশ্যই করতে হবে। তারপর এখানে দিয়ে দিব টমেটো সস। পিৎজার মধ্যে সাধারণত পিৎজা সস ব্যবহার করা হয়, তবে আমার হাতের কাছে পিৎজা সসটা ছিল না, তাই আমি টমেটো সসটা দিচ্ছি। পিৎজা সস কিভাবে বাসায় তৈরি করতে হয় তার একটি ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, একটি পিৎজার রেসিপিতে, সেটা আমি শেয়ার করেছিলাম। সেটা আপনারা দেখে নেবেন যদি তৈরি করতে চান। তারপর এখানে দিয়ে দিব অরেগানো। সসটা কিন্তু সম্পূর্ণ পিৎজার মধ্যে আমি চামচ দিয়ে মেখে নিয়েছি। অরেগানোটা খুব সামান্য পরিমাণ দিতে হবে, বেশি দেওয়া যাবে না। বেশি দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হয়ে যাবে, তাই একটু কম পরিমাণেই দিতে হবে। অনেকে কিন্তু এই অরেগানোর ফ্লেভারটা পছন্দ করে না, তাই আপনারা চাইলে কিন্তু দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি মজারেলা চিজটাকে আমি আগে গ্রেট করে নিয়েছি। প্রথমে চিজটা দিচ্ছি। চিজটা দেয়া হয়ে গেলে তারপরে এখানে এক সাইডে আমি চিকেন দিয়ে দেব, এক সাইডে বিফ দিয়ে দিব। সম্পূর্ণ পিৎজাটাকে আমি সাজিয়ে নিচ্ছি। মাংস দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দিব গ্রেট করে নেওয়া মজারেলা চিজ আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, কমিয়ে বাড়িয়ে, তবে অবশ্যই কিন্তু চিজটা দিতে হবে। চিজ দেওয়া হয়ে গেলে দিয়ে দিব ব্ল্যাক অলিভ। এটা কিন্তু অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। আপনারা চাইলে এখানে ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে ক্যাপসিকাম খেতে একদমই ভালো লাগে না, তাই আমি এখানে ক্যাপসিকামটা ব্যবহার করিনি। অলিভ দেওয়া হয়ে গিয়েছে, তারপর এখানে সামান্য পরিমাণ অরেগানো আর চিলি ফ্লেক্স ছিটিয়ে দিয়েছি। এবার চলে যাব পিৎজাটা বেক করার জন্য। এবার পিৎজাটা বেক করে নিব। তার জন্য চুলায় হাঁড়ি বসিয়ে 10 মিনিটের জন্য হাই হিটে হিট করে নিয়েছি। 10 মিনিট পর চুলা আঁচটাকে একদম লো করে দিয়েছি। তারপর পিৎজার প্লেটটি বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 30 মিনিট। অবশ্যই ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে সেটাকে বন্ধ করে দিতে হবে। এই পিৎজাটাকে আমি একটু ক্রিস্পি করব, তাই আমি 30 মিনিট বেক করছি। আপনারা যদি ক্রিস্পি না করতে চান সেক্ষেত্রে কিন্তু 25 মিনিটের মাথায় পিৎজাটাকে নামিয়ে নেবেন। আমার পিৎজাটি হয়ে গেছে, এবার এটাকে চুলা থেকে নামিয়ে আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। পিৎজা তো অবশ্যই গরম গরম খেতে হয়। পিৎজাটাকে আমি স্লাইস করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর এসেছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। পিৎজা যে নিচের পাটটা আছে আপনারা দেখে বুঝতে পারছেন সেটা কতটা পারফেক্ট হয়েছে, একটুও পুড়ে যায়নি আর কতটা ক্রিস্পি হয়েছে। রেস্টুরেন্টে সাধারণত পিৎজার সাথে একটি সস
পরিবেশন করা হয় আমি সেই সসটিও তৈরি করে নিয়েছি। সেটা কিন্তু সাধারণ একটি সস, মেয়োনিজ আর টমেটো সস দিয়ে মিশিয়ে নিলেই কিন্তু সসটি হয়ে যায়। দেখতেই পাচ্ছেন ভিতরটাও কিন্তু খুব সুন্দর মতো কুক হয়েছে। আশা করব আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।